আমরা একটা মানে সিরিয়াল করছি আম কাঠের পুতুল गाइज वेलकम टू माई चैनल और आज के खूब स्पेशल ब्लॉग मैं आज के खूब एक स्पेशल दिन से ही ब्लॉगटा नहीं चले एसे और एन बजे सकाल सतटा उठे साढ़े छटार समय तो एन कैन उठे आज के सारा दिन क्यों से एकटू पर ही तुम्हारा सबा जानते पर तो लेट्स स्टार्ट दिस ब्लॉग सो गाइज हमारा अर्धेक मेकअप हो गए और जो मेकअप आर्टिस्ट से उल्टे पड़े गए तर शर खूब खराब तक से अनेक कष्ट मेकअप करा तो जाना अर्धेक मेकअप आरोप पूरा मेकअप कौन है जो क्या आकाश एत मैंने आधा घंटा प्राय शुए हाँ एखो शुए सब उठल उठे और हटात एत जोश चढ़ल जो लाफाई लाफाई मेकअप कर दिखे लाफा एक बार ओदी के लाफा हाँ कारण माथार ऊपर उठे जाच्छे आकाश तर को बक्तव्य थे बोलते आकाश आज मेकअप कर आकाशर शरीर ठीक हवाते हल्का मैगी खाच्छे मैगी खेते खेते मेकअप कर ड्रेस पड़े नहीं हेयर स्टाइल होते खूब देरी हो गए तो खूब ताड़ाहुड़ा कर आकाश सुस्थ हो उठे और सस्ते बसे गाइज फाइनली चले डांस स्टूडियोते और हे बाड़ी ब्लॉग करते पर कारण कि रेडी हुए एकदम ही समय ना और खूब ताड़ाहुड़ा कर आसि दसटार मध्य हमें कुलिक फरेस्टे शूटा तो दसटार मध्य हमें कुलिक फरेस्टे जाब और एत मेकअप टेकअप हो तो बला एक्चुअली क्यों हिल से हलो आप सिरियल करते चले सोनार बांगला चैने एक बांगला सिरियल और डान्स नहीं सिरियल तो वोटार ही कि डान्स शूट आ तो सेगल आज के हबे तो आज के सारा दिन धरे की शूट है हबे रात्रि बेला बार स्क्रिप्ट प्रैक्टिस शूट आछे तो से सब आमी बोलबो आकाश तो केमन लागछे एखाने एसे आमार एमनि तो आमादेरके बला होयेछे साढ़े दसटा ढुकते आमरा अलमोस्ट दसटा ढुकेछि साढ़े दसटा आमादेर एंट्री टाइम जेटा कि घड़ीटा एकटु देखा हबे साढ़े दसटा बाजे एखन आमरा एखानेई आछि देर हयेछे भीषण बांगाली टाइम मेनटेन करते सबाई हमारे पक्षे और एक पर भीषण भीषण दाड़ी आज नाच करते करते बमी टमी ना देखो तो यटुकु एन एके बारे कुलिक फरेस्टे गए जो माझखने किसी है तब अवश्य भिडियो करार चान्स पे भिडियो करो तपर कुलिक फरेस्टे गए देखा ओने कम शूट हो बिहाइंड द सीन सबको शूट ही लीब सो फाइनल टोटोते बैरिए पड़े तो जब कुलिक फरेस्ट और रास्ते आज जदि मास्क नहीं आसनी तो मास्क कीनते जो हलो और एके बारे कुलिक फरेस्टे गए बाकी ब्लॉग देखा सो फाइनली शूटिंग स्पटे पहुँचे गेछि और एटा हलो प्रथम डान्सर स्पट पर दुटो डान्स हबे तो पर डान्स जानि ना तो एखाने आमरा फाइनली पहुँचे गेछि अच्छा तो तोदेर सबार केमन लागछे एखाने एसे आकाशेर शरीर केमन आकाश तो हिरो हिरो लागछे चशमा टशमा पड़े बैकग्राउंड देखो कत सुंदर सो एखे सबाई वीडियो मैं रिल्स छवि ओगुल तुलते व्यस्त और तई कर सो ए शूट स्टार्ट हो सब रेडी हो
গাইজ, এখনও ওদেরই শর্ট চলছে আর অনেক কষ্টে একটা বসার জায়গা পেলাম। আমি আবার একটা স্কুটি পেলাম, ওখানে বসলাম আর সবাই খুব টায়ার্ড, কারণ কি কেউ সবাই ভোর ছটায় উঠেছে আর কেউ কিছু খায়নি, তাই সবাই খুব টায়ার্ড, তো সবাই বসে আছে। আর সবে তো শর্ট শুরু হলো, কিছু কিছু শর্ট নেওয়া হয়েছে, একদম অল্প শর্ট নেওয়া হয়েছে, আর অনেকটা শর্ট বাকি আছে। তো আজকে হয়তো গোটাটা কমপ্লিট হবে না, কিন্তু এখনও রাত অবধি শ্যুট হবে, তো সবাই সেটা নিয়ে খুব চিন্তিত। অ্যান্ড এখানে শ্যুট হচ্ছে, বাকি যারা আছে তারা শ্যুট দিচ্ছে। আর সো গাইজ, এখানে মিডিয়াও চলে এসেছে, আর মিডিয়া এখন এসেছে মানে নিউজ চ্যানেল থেকে, দুটো চ্যানেল এসেছে, RCTV আর কুলিক টিভি। তো একটু করে ইন্টারভিউ নেওয়া হবে। আর আপাতত এখানে হচ্ছে ফটোশ্যুট হচ্ছে, দুটো গ্রুপ আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে, তো ওই গ্রুপটার ফটোশ্যুট হচ্ছে, কিছুক্ষণ পর আমাদেরও হবে। আর ওদিক থেকে মিডিয়ার লোকজন চলে এসেছে ইন্টারভিউ নেওয়ার জন্য, তো দেখা যাক পরের পার্টটাও দেখাচ্ছি আমি। এখানে সবাই নাচ করে মরে গেছে। আকাশকে দেখাই একটু, আকাশ হাউ ইজ দ্য জোশ? হাই, মরে গেছে বাস। তো আমরা এতক্ষণ পর কিছু খেতে পেলাম, আমি এখনো খাবার পাইনি, আমি কিন্তু এখনো খাবার পাইনি। অনেকজনই আছে যারা খাবারটা, হ্যাঁ, যাদের খাবার হাঁটতে হাঁটতে আসছে রাস্তা দিয়ে, এখন এসে পৌঁছায়নি। তো যাই হোক না কেন, এখনো সবে অর্ধেক শ্যুট আছে, আরও এখনো রাত অবধি শ্যুট হবে, তো ওগুলোও দেখাবো। আগে আমি এখন শান্তি মতো খাই, তারপরের ব্লগটা দেখাচ্ছি পরে। আমাদের অর্ধেক শ্যুটটা হয়ে গেল, মানে কিছু শ্যুট দিলাম, মানে শর্ট দিলাম, এইটুকুই এইটুকুই তোর বক্তব্য? সো গাইজ, মাঝখানের ভিডিও একদম বানাতে পারিনি, আর ফাইনালি আমাদের পুরো শ্যুটটা শেষ হলো, পুরো অ্যাডভার্টাইজ সব কিছু, আর এখন প্যাক আপ, আর এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি, মানে স্টুডিওতে যাবো আগে, স্টুডিও থেকে তারপরে ওখান থেকে বাড়ি যাবো। সো এখন যাবো, আর বাকি সব সিরিয়ালের ব্যাপারে বললো, আমি আগে ঠিক মতো বাড়িতে যাই, তারপর আমি শান্তি মতো ভালো করে বুঝিয়ে বলছি অ্যাকচুয়ালি কী হচ্ছে। আজকে তো সারাদিন শ্যুট করে কেমন লাগলো, একটু এক্সপিরিয়েন্সটা জানা। ভালো ভালো লাগে, খুবই ভালো। আমরা খুবই টায়ার্ড, অ্যাকচুয়ালি অনেক টায়ার্ড, খুবই টায়ার্ড, সারাদিন থেকে এখন পর্যন্ত করছি, আবার কালকে আছে আমাদের, সবাই খুব টায়ার্ড, সে ভোর ছয়টা থেকে বাজে লাগছে, আমার গোটা শরীর খারাপ, তাই আমার আমার অবস্থা খুব শেষ, সবার অবস্থা খুব খারাপ, মরে যাবো এবার ভাবছি, মরে যাবো, আমার বাঁচার ইচ্ছা নেই। তো সবার অবস্থা খুব খারাপ, কিন্তু যা ছিল খুবই ভালো হয়ে এলো। জানি পাগলের মতো লাগছে, সবে বাড়িতে আসলাম, আর প্রচন্ড টায়ার্ড, জাস্ট প্রচন্ড টায়ার্ড, সত্যি বলছি এখন কথা বলার একদম ইচ্ছা নাই। আর মানে ভোর ছয়টা থেকে টানা শ্যুট চলেছে, একটুও বসা নাই। ইনফ্যাক্ট এমন না যে আমরা হচ্ছে সবগুলো শর্ট দিয়েছি, বাট সেমি এসে করতে হয়েছে, একটা শ্যুট অনেকবার করে দিতে হয়েছে। তো মেন যেটা বলতে চাই সেটা হলো, এখান আমরা একটা মানে সিরিয়াল করছি, সেটা হলো তার নাম কাঠের পুতুল, আর হলো সিরিয়ালটা সোনার বাংলা চ্যানেলে দেখানো হবে। আর সিরিয়ালটার মেন বেসিক জিনিস হলো ডান্স নিয়ে, সো একটা ডান্স কম্পিটিশান নিয়ে, একটা ডান্স নিয়ে, এটা হচ্ছে টলিউডের ফার্স্ট সিরিয়াল যেটা হচ্ছে আমার ডান্স নিয়ে হতে চলেছে, ফার্স্ট মেগা সিরিয়াল। সো আশা করি যে তোমাদের খুব ভালো লাগবে সিরিয়ালটা, তোমরা অবশ্যই দেখবে, সোনার বাংলা চ্যানেলে সিরিয়ালটা হবে, তো তোমরা অবশ্যই দেখো সিরিয়ালটা। আর সেই সিরিয়ালেরই আমরা সবাই মিলে রোল করছি, আর মানে আমাদের টোটাল ডান্স গ্রুপটা রোল করেছে। সো এই ডান্স নিয়ে, মানে ডান্সের গ্রুপ নিয়ে আমি আগেও একটা ব্লগ বানিয়েছিলাম, তো সেই ডান্স গ্রুপই ডান্স গ্রুপটা এখানে আছে। আরও বাইরে থেকেও অনেকজন এসেছে, ডাইরেক্টর কলকাতা থেকে এসেছে, এখন শ্যুটটা এখানে হচ্ছে, পরবর্তীকালে শ্যুটটা কলকাতা হবে, এখন মোটামুটি এখানেই হচ্ছে। সো মানে আমি যেখানে থাকি সেখানেই হচ্ছে। তো আজকের শ্যুটটা এখানে ছিল, শ্যুটটা অনেকই ভালো লাগলো, মানে খুবই ভালো লাগলো। তো যাই হোক না কেন,
তোমরা ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। অ্যাকচুয়ালি প্রচণ্ড টায়ার্ডের দিন ছিল, প্রচণ্ড টায়ার্ড ছিলাম আমরা। ইনফ্যাক্ট আমরা ওই শর্ট দিয়ে উঠতে পারছিলাম না, না খেয়ে দিয়ে, তাও আমি মাঝখান মাঝখানে জাস্ট, ভালো হয়নি জানি ব্লগটা খুব একটা, তো আমি মাঝখান মাঝখানে ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করেছি। সো এই চেষ্টার জন্যই একটা লাইক করে দিও, তাতে আমিও খুশি হব যে তোমাদের পছন্দ হয়েছে। সো লাইক করে দিও, কমেন্ট অবশ্যই করো কিছু জানতে চাইলে এই সিরিয়ালের ব্যাপারে, তারপরে আরও বাকি সব। আজকে প্রোমো শ্যুট হলো, ঠিক আছে, এটা প্রোমো শ্যুট ছিল অ্যান্ড পোস্টার সব কিছু ওগুলো হলো, বাকি এপিসোডের শ্যুটও হবে খুব তাড়াতাড়ি। সো ওগুলো ব্লগ আমি পার্ট টুতে দেখাবো, মানে কালকে আমার আর একটা শ্যুট আছে, সেটাও হলো প্রোমো শ্যুটেরই। সো ওটা আর একটা রেস্টুরেন্টের শ্যুটটা আছে, তো এই সিরিয়ালেরই শ্যুটটা, বেশিক্ষণ শ্যুটটা না, তাই পার্ট টুতে এই এপিসোড মানে এই ব্লগের পার্ট টুতে আমি ওই শ্যুটটা দেখাবো। আজকেই হওয়ার কথা ছিল বাট আজকে হলো না ওটা। তো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, বেল আইকনটাকে ক্লিক করে রেখো, যাতে পার্ট টু যখন আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে, আর সাবস্ক্রাইব করে রাখলে তো তোমরা দেখতেই পাবে। সো প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর এই ব্লগটাকে আমি বেশি করে শেয়ার করতে বলবো, কারণ কি এই সিরিয়ালটা যাতে সবাই এই সিরিয়ালটার ব্যাপারে জানতে পারে, আর যাতে শুধু আমার ভিডিওই না, আমার চ্যানেলে না, সিরিয়ালটাও যাতে সবাই দেখতে পারে। তো সিরিয়ালটাকে প্লিজ তোমরা সবাই শেয়ার করবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। সো এই ভিডিওটাকে শেয়ার করো তোমাদের ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, আর স্ট্যাটাস স্টোরি যেখানে দাও। সো আজকের জন্য এইটুকুই, দেখা হবে এপিসোডের মানে এই ব্লগের পার্ট টুতে। সো থ্যাংকস ফর ওয়াচিং।